আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এই তো টলমলো করতেছে শাকগুলো একদম তাজা। শাকগুলো নিয়ে আসছে আমার ছেলে, তো এগুলা বিকেলবেলা নিয়ে আসছে। লাল শাকগুলো খুব তরতাজা, পালং শাক, ধনেপাতা। তো আজকে আমি রান্না করতেছি পালং শাক দিয়ে শিং মাছ রান্না করব ঝোল, আর হচ্ছে লাল শাক ভাজি করব। ডাল তো সবসময় থাকে। তো প্রথমে আমি সব মশলাগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। জিরা দিব না, যেহেতু এটা শাক রান্না করতেছি। হলুদ, মরিচ সবই দিয়ে দিলাম। যে কোনো শাক রান্না করলে জিরাটা না দেওয়া এটাই ভালো মনে করি। আমি এভাবে সবসময় রান্না করি। বেশিরভাগ শীত আসলে আমার খুব ভালো লাগে। তো এখন আমি এই যে মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, আগেই ধুয়ে রেখেছিলাম। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর 5 মিনিটের মতো আমি এগুলো কষিয়ে নেব। শাক দিয়ে শিং মাছ রান্না করলে এভাবে ভালো লাগে, যেহেতু এটা আমি ঝোল রান্না করব। মাছটা ভাজলে হয় কি, মানে ওই স্বাদটা আর লাগে না, সে কারণে আমি কষিয়ে রান্না করব। ভালোভাবে নেড়ে চেড়ে দিতেছি। তো এই তো এখন আমি মাছগুলা উঠিয়ে নিব। মাছগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে নিব। তো উঠিয়ে নেওয়ার পরে যেই মশলাটা এখানে থাকে, ওই মশলার মধ্যেই আমি শাকগুলা দিয়ে দিব। এই রান্নাটা হয়তো কে কীভাবে রান্না করে খান আমি জানি না, তবে এভাবে ট্রাই করতে পারেন। একটু ঝোল ঝোল করে রান্না করলে খুবই ভালো লাগে। এই তো আমার শাকগুলো কষিয়ে নিচ্ছি হালকা, তেমন সময় রাখবো না, 2-3 মিনিট আমি নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো। তো আমি ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে দিলাম, এখন আমি ঢেকে দিব। কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর এই পাশে হচ্ছে আমি শাকগুলো বসিয়ে দিচ্ছি। আসলে শাক তো সবাই রান্না করে মোটামুটি।
তাই শাকের আর তেমন কিছু দেখাই নাই, ভিডিও করি নাই। তো এখন আমার শাকও প্রায় হয়ে যাচ্ছে। শাকের মধ্যে একটু বেশি করে কাঁচামরিচ দিলে খেতে ভালো লাগে। এই তো আমার তরকারি প্রায় হয়ে আসছে, উঠিয়ে নিব এখন। তারপরে তো রান্না বান্না শেষ, খেতে বসলাম। ছেলেরা ওদেরকে আগে খাইয়ে দিয়েছি, আমার মেয়েকেও খাইয়ে দিয়েছি। এখন আমি খেতে বসলাম। লাল শাক আসলে সবার কাছেই ভালো লাগে। শাক কিন্তু বিকেলবেলা ভালো লাগে না খেতে, দুপুরে ভালো লাগে। ভর্তা, শাক, ভাজি, এই খাবারগুলো দুপুরে অনেক ভালো লাগে খেতে। তো আপুরা ভাইয়ারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে আপনাদের কাছে। একটা করে লাইক দিয়ে যাবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।